নমস্কার বন্ধুরা, আপনাদের আমার গ্রিন লাভার্স চ্যানেলে স্বাগত। আপনারা তো জানেনই যে আমার মামার বাড়ি হচ্ছে গ্রাম সাইডে। তো এখানে মামার বাড়ি এসে দেখছি যে রাস্তার ধারে ধুতরা গাছ, আর এই দেখুন জঙ্গলে এদিকে ধুতরা গাছটা হয়ে আছে। কিভাবে নিজে নিজেই কত পুষ্টিকর গাছটা হয়ে আছে দেখুন। কোনো সার লাগছে না, কোনো যত্ন লাগছে না। এদিকে বাড়িতে লাগাতে গেলে সার দিয়েও এত সুন্দর ফুল আসে না। এই দেখুন কত সুন্দর ফুলটা ফুটেছে দেখুন। আর এখানে আমাদের বাড়ির এদিকে তো গাছ এই দেখতেও পাওয়া যায় না, আর কিনতে গেলে 30-40 টাকা দাম নেবে নার্সারি থেকে। এই দেখুন আমি দুটো ফুল পেড়ে নিলাম, যাই এবার বাড়িতে